তো এই যে মোটরটা খোলা হয়ে গেছে, তো পিছনের পাখাটাও আমরা খুলে দিছি। তো এখন জাস্ট শেপটা ধরে আমি উপরের দিকে উঠাইলেই মোটরটা বের হয়ে যাব। এই যে এটার মধ্যে কিভাবে কানেকশন করা যায় বা। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হইতেছে উইন্ডো টাইপ এসি। তো এই উইন্ডো এসিটার সমস্যা হইতেছে এটার ফ্যান মোটরটা চলতেছে না, কিন্তু কম্প্রেসার চলে। তো কী কারণে ফ্যান মোটর চলে না, আগে আমরা এটার একটু চালু করে দেখি। তো আমি ক্লিপ অন মিটার কানেক্ট করছি, সিলেক্টর সুইচটারে আমি ফ্যান মোডে রাখতেছি। তো এই যে আমি ফ্যান মোডে রাখলাম, তো এম্পিয়ার নিতেছে ঠিকই, আর ফ্যান মোটরের মধ্যে শব্দ করতেছে, চলে না। ঠিক আছে, তো আমি হাত দিয়ে একটু ঘোরানোর চেষ্টা করতেছি, তারপরেও এটা ঘুরে না। ঠিক আছে, তো মূলত এই ফ্যান মোটরটা খারাপ হয়ে গেছে। তো আমরা এখন এটার কম্প্রেসারটা চালু করে দেখি। তো কম্প্রেসারটা চালু করার জন্য সিলেক্টর সুইচটার আমি কুলিং মোডে রাখবো, আর এটার থার্মোস্ট্যাটটা আমি ফুল করে দিতেছি। এই যে এখন চালু হয়ে গেছে কম্প্রেসার। তো এম্পিয়ার নিতেছে 8.2 এম্পিয়ার। তো এই যে কম্প্রেসার চালু হয়েছে। তো এইভাবে বেশিক্ষণ কম্প্রেসারটা চলবো না, কারণ হইতেছে যখনই কম্প্রেসার রান হয় তখনই এটার থেকে রেফ্রিজারেন্ট ডিসচার্জ হয় হাই প্রেশার হাই টেম্পারেচারে। তো ওই রেফ্রিজারেন্টটা যায় সেটা কন্ডেন্সার কয়েলের মধ্যে সার্কুলেশন করে, তখনই ওই কন্ডেন্সার কয়েলটা হিট আপ হয়। ঠিক আছে, তো এই হিট আপটারে রিডিউস করার জন্য এই ফ্যান মোটরটা কাজ করে। তো এখন যেহেতু হিট আপটা রিডিউস হইব না, তো ওই ক্ষেত্রে কম্প্রেসারটা অল্প সময়ের মধ্যেই ট্রিপিং করব। ঠিক আছে, তো আমরা এই ফ্যান মোটরের কানেকশনটা খুলি। ঠিক আছে, তারপরে দেখাইতেছি। তো ফ্যান মোটরের কানেকশনটা আমি খুলছি। তো এই হোয়াইট কালারটা হইতেছে রানিং পয়েন্ট, আর ব্রাউনটা হইতেছে স্টার্টিং পয়েন্ট, ব্ল্যাকটা হইতেছে কমন পয়েন্ট। তো কমন তিনটা, ঠিক আছে। ব্ল্যাক হইতেছে হাই, ব্লু হইতেছে মিডিয়াম, রেড হইতেছে লো। ওকে, তো প্রথমে আমি রানিং থেকে স্টার্টিংয়ের রেজিস্ট্যান্সটা চেক করি কত দেখাইতেছে। তো এটা সবচেয়ে বেশি রেজিস্ট্যান্স দেখাইব। তো এই যে এটার মধ্যে কিন্তু রেজিস্ট্যান্স নাই। ঠিক আছে, তো হয়তো বা স্টার্টিং পয়েন্টটা খারাপ হয়ে গেছে। তো এখন রানিং থেকে আমি কমনের হাইয়ে চেক করতেছি। তো এটার মধ্যে 54, মিডিয়ামে 67.8 এরকম দেখাইতেছে। তো লোতে কত আছে, তো লোতে আছে 82। ঠিক আছে, তো হাই মিডিয়াম লো ঠিক আছে, মূলত স্টার্টিং পয়েন্টটা কাইটা গেছে। ঠিক আছে, তো এই মোটরগুলোর মধ্যে মূলত 5টা ওয়্যার থাকে। 3টা হইতেছে কমন, হাই মিডিয়াম লো হইতেছে কমন, আর হোয়াইট কালারেরটা হইতেছে রানিং, আর ব্রাউনটা হইতেছে স্টার্টিং পয়েন্ট। ঠিক আছে, আর এই হইতেছে মোটরটা। তো মোটরটার দুই পাশে দুইটা স্প্রিংয়ের মতো লক দিয়া এটার আটকানো থাকে। তো ওই লকগুলোর মধ্যে প্রেস করলেই মোটরটা খুলে। ঠিক আছে, দুই পাশে দুইটা স্প্রিংয়ের মতো লক থাকে। তো এই যে মোটরটা খোলা হয়ে গেছে, তো পিছনের পাখাটাও আমরা খুলে দিছি। তো এখন জাস্ট শেপটা ধরে আমি উপরের দিকে উঠাইলেই মোটরটা বের হয়ে যাব। এই যে, ঠিক আছে। তো ব্লোয়ারটা আমরা পরে খুললেও চলবো। তো আমি ব্লোয়ারটারে বাইর করে সেরা রাইখা তারপরে খুলবো। ঠিক আছে, তো মূলত এই উইন্ডো টাইপ এসির মধ্যে এই বেসটার মধ্যে মোটরটা বসানো থাকে। তো এইভাবে মূলত মোটরটা খুলতে হয়। ঠিক আছে, তো পিছনের পাখাটা আমরা পিছনেই রাইখা দিই। তো সামনের পাখাটা আমি খোলার সিস্টেমটা দেখাই দিই। সামনে জাস্ট এই ব্লোয়ারটার সামনে একটা নাট থাকে, এই হইতেছে নাটটা। তো মূলত এটা খুললেই ব্লোয়ারটা আউট হয়ে যায়। ঠিক আছে, তো এটা হইতেছে নতুন ফ্যান মোটর। তো এই ফ্যান মোটরের মধ্যে স্টিকারের মধ্যে ডায়াগ্রাম করা আছে কিভাবে এই ফ্যান মোটরের কানেকশন করতে হয়। ঠিক আছে, তো আমি এই ফ্যান মোটরের রেজিস্ট্যান্সটা চেক করার জন্য মিটারের রেড ফ্লোরটা আমি কানেক্ট করছি রানিং পয়েন্টে। ঠিক আছে, আর এখানে এই 3টা হইতেছে কমন পয়েন্ট, রেডটা হইতেছে লো, আর ব্লুটা হইতেছে মিডিয়াম, আর এই ব্ল্যাকটা হইতেছে হাই। ওকে, তো রানিং থেকে আমরা স্টার্টিংয়ে চেক করি রেজিস্ট্যান্স কত। তো এটা রেজিস্ট্যান্স হইতেছে 135.9 ohms। ঠিক আছে, তো আগেরটার মধ্যে কিন্তু ছিল না, জিরো দেখাইছিল। তো আমি রানিং থেকে লোর মধ্যে কানেক্ট করছি, এটার মধ্যে 81.7 ohms দেখাইতেছে, আর মিডিয়ামের মধ্যে দেখাইতেছে 68.7, হাইয়ের মধ্যে 55.5। তো এই মোটরটা 100% ওকে আছে। ঠিক আছে,
তো পুরাতন মোটরের স্টার্টিং কয়েলটা খারাপ, যার কারণে রেজিস্ট্যান্স দেখায় নাই, ঠিক আছে। তো আমরা এটা নিয়ে ফিটিং করি, তারপরে দেখাইতেছি। ওকে, তো নতুন ফ্যান মোটরটা আমরা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এই ফ্যান মোটরের কানেকশনগুলো আমরা কোন জায়গায় করছি একটু দেখাই। তো এই যে এই হোয়াইট কালারেরটা হইতেছে রানিং পয়েন্ট। তো এই রানিংটা সরাসরি মেইন নিউট্রাল আর ক্যাপাসিটারের কমন পয়েন্টের সাথে কানেক্ট হয়েছে। ওকে, তো এই বেসটার টার্মিনালের মধ্যে কানেক্ট হয়েছে। আর এই হইতেছে স্টার্টিং পয়েন্ট ব্রাউন কালারেরটা, এটা সরাসরি ক্যাপাসিটারের এফ লেখা মানে ফ্যান লেখা যে পয়েন্ট আছে ওইটার মধ্যে এককভাবে কানেক্ট হয়েছে। ওকে, এখন আমরা একটু দেখাই যে হাই, মিডিয়াম, লো এই তিনটা সরাসরি সিলেক্টর সুইচের থেকে ফেজ কানেক্ট হয়েছে। ওকে, তো এই যে এখানে আমি দেখাই, এখানে লেখা আছে। তো এই ব্ল্যাক কালারেরটা হইতেছে HI, হাই লেখা আছে এই যে, ঠিক আছে, হাই পয়েন্ট, ঠিক আছে। আর এই যে ব্লু কালারেরটা এটা এই যে বরাবর যায় নিচে লেখা আছে M, ঠিক আছে, তো এটা মিডিয়াম। আর এই রেড কালারেরটা হইতেছে লো, এই পাশে লেখা আছে LO, ঠিক আছে। তো এই সিলেক্টর সুইচের মধ্যে মূলত লেখাই থাকে হাই, মিডিয়াম, লো। তো ওইভাবে দেখেই কানেকশন করা যায়, ঠিক আছে। তো এখন আমরা এটারে চালু করি, তারপরে দেখাই। তো আমি ক্লিপ অন মিটারটা কানেক্ট করে রাখছি। তো সিলেক্টর সুইচ থেকে আমি এখন প্রথমে ফ্যান মোডে রাখবো, ঠিক আছে। তো এই যে আমি ফ্যান মোডে রাখলাম, তো মোটর চালু হয়ে গেছে। তো এখানে এম্পিয়ারও দেখাইতেছে 0.98 এরকম, ঠিক আছে। তো এই যে ফ্যান মোটর এখন কিন্তু চলতেছে, ঠিক আছে। তো 100% ওকে হয়ে গেছে আমাদের কাজ, ঠিক আছে। তো এখন আমরা একটু কম্প্রেসারটা চালু করে দেখি। তো কম্প্রেসারটা চালু করার জন্য আমি সিলেক্টর সুইচটারে কুলিং মোডে রাখবো আগে, তারপরে থার্মোস্ট্যাটটারে ফুল করব। তো এই যে চালু হয়ে গেছে কম্প্রেসার। তো কম্প্রেসারের এম্পিয়ার নিতেছে টোটাল ফ্যান মোটর ও কম্প্রেসারের 8 এম্পিয়ার নিতেছে। তো এই যে এখন কিন্তু ফ্যান মোটর ও কম্প্রেসার দুইটাই চলতেছে, ঠিক আছে। তো আমাদের কাজ 100% ওকে। তো এইভাবে আমি খোলা অবস্থায় বেশিক্ষণ চালু রাখবো না, আমি বন্ধ করে দিই, তারপরে ফিটিং করার পরে আমি চালু করে দেখাইতেছি আবার, ঠিক আছে। তো আমাদের কাজ কিন্তু 100% ওকে আছে। তো এসির কাভার লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনাল চেক দেওয়ার জন্য আমি ক্লিপ অন মিটারটাও কানেক্ট করে রাখছি, এখন বর্তমানে 00 আছে। তো সিলেক্টর সুইচটারে আমি প্রথমে ফ্যান মোডে রাখি। তো এই যে রাখলাম, তো ফ্যান মোটর চালু হয়ে গেছে। তো ফ্যান মোটর কিন্তু এখন চলতেছে। তো এই যে সামনের দিকে ইয়ারও আসতেছে। ওকে, তো এম্পিয়ারটা কত নিতেছে? এম্পিয়ার নিতেছে 0.8 এম্পিয়ার। এখন শুধু ফ্যান মোটর চলতেছে। তো আমরা কম্প্রেসারটা রানিং করি। তো কম্প্রেসার রানিং করার জন্য কুলিং মোডে রাখতে হইব। তো এই যে আমি কুলিং মোডে রাখলাম। তো এখনও কিন্তু কম্প্রেসার চালু হয় নাই, শুধু ফ্যান মোটর চলতেছে। তো থার্মোস্ট্যাট ফুল করার সাথে সাথেই কম্প্রেসার চালু হইব। তো এই যে কম্প্রেসার কিন্তু চালু হয়ে গেছে। ওকে, এই যে এখন কিন্তু ফ্যান মোটর ও কম্প্রেসার দুইটাই চলতেছে। তো সামনের দিকে এয়ারও আসতেছে। এম্পিয়ারটা কত নিতেছে দেখি, 8.4, 8.5 এরকম, ঠিক আছে। তো আমরা সিলেক্টর সুইচটারে মিডিয়াম স্পিডে রাখবো। তো কুলিং অবস্থায় মিডিয়াম স্পিডে থাকবো। এই যে মিডিয়াম স্পিডেও আসতেছে। তো হাই স্পিডে দিলাম। তো হাই স্পিডেও ফ্যান মোটর চলতেছে। তো মোটর কম্প্রেসার ওকে আছে, এখন 100% ওকে, ঠিক আছে। তো আমরা একটু এটার এই যে ডায়াগ্রাম আছে, তো ডায়াগ্রামটা একটু দেখায় দিই। তো এই ডায়াগ্রামটা যদি কেউ স্ক্রিনশট দিয়ে রাখে, তাইলে এটার মধ্যে কিভাবে কানেকশন করা যায় বা করা আছে সবাই দেখে বুঝতে পারবো, ঠিক আছে। তো ওকে, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ও ভিডিওতে একটা লাইক। আজকের মতো আল্লাহ হাফেজ।